কেমন চাই হোক তোমরা সবাই ভালো আছো। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। গাইস আমি বাড়িতে বোর হচ্ছিলাম, ভালো লাগতেছিল না একাই, তার জন্য ভাবলাম ভিডিও করে নেই। গাইস চলো আর কি করে একটু দোকানের বাড়ির দিকে যাই। পুরো একদম রৌদ্র গাইস। আর গাইস এটা হলো মন্দির। এই মন্দিরটা তো আগের ভিডিওতে দেখেছো, এটা হচ্ছে কালী মন্দির গাইস। একটু প্রণাম করে আসি। এই যে গাইস মন্দির, এই যে গাইস সামনে দোকানের পার এটা, এখানটা একটু বসবো, বিট্টুরা আসবে, না আসলে একটু ওইদিকে ঘুরতে যাবো। ভালো লাগতেছিল এলাকায় বাড়িতে। গাছ ঠিক আছে, বিট্টুটা আসার পর আমি রেখে করছি। হে গাছ বিট্টুরা তো আসলো না, তার জন্য ভাবলাম একটু ঘুরে আসি ওই দিক থেকে, সামনের দিক থেকে। এই যে সামনের দিক থেকে একটু ভাবলাম ঘুরে আসি। আর গাছ এই বাসা তো জানো, এগুলো হচ্ছে আমাদের, আর হচ্ছে এই পুকুরটা আমাদের দিদাদের, নিজের দিদে না, জল ছিঁড়ে দিতে লাগে। ওদের পুকুরে মাছ আছে। আর ওইদিকে ধান ক্ষেত, ওখানে চাষ করছে ট্রাক্টর দিয়ে সামনে। ওই যে আর আজকে প্রচুর গরম গাইস, একদম প্রচুর গরম। আর গাইস এই দেখো মাছের পোনা, ওই যে এখানটায় দেখা যাচ্ছে। তারা তোমাদের কাছে আমি ভালো করে দেখাচ্ছি। গাইস দেখো ওইখানটা হচ্ছে মাছের পোনা, এই যে রোদ্রের জন্য ঠিক করে এই দেখা যাচ্ছে না। ওই যেখানটায়, ওই যে জল নড়ছে যেখানটায়, ওখানটায়। আর মেঘের একবার ওয়েদারটা দেখে, একবার দেখে নাও, আকাশটা ভালো সুন্দর লাগছে। আর সামনে তো পাহাড়, আমরা জানো ওইদিকে। আর এইখানটায় এই ক্ষেত্রে মাছ, ওই যে সামনে। আর এইদিকে গাছ চাষ করছে ধান ক্ষেত, আমি তো দেখাইলাম। চলো আর সামনের দিকে যাওয়া যাক। তোমাদের কেমন লাগলো আমাকে বলবে। পুরা রৌদ্র, আমাদের গ্রামে এমনই হয়। এদিকে দেখো গাইস সব ধান ক্ষেত সব, আর এদিকে খালি একটা পাট ক্ষেত আছে। আর ওইদিকে যাবো না, আর ওইখানটা শ্মশান আছে, আর যাবো না আমি। আর একটু যাই সামনের দিকে। গাইস এখন যাবো সামনের দিকে, ওই দিকে যাবো এখন আমাদের বাড়ির ওইদিকে। ঠিক আছে গাইস, আমি আমার বাড়ি এখানটায় চলে এসেছি। আমি এখন এই যে এইদিকে যাব। আর এটা আমাদের ঘর না, এর পরের বাড়িটা হচ্ছে আমাদের। পুরো রোদ গাইস, আমি যার জন্য ভাবলাম আর ইচ্ছা করতেছে না যাওয়ার জন্য। তাহলে আজকের ভিডিওটা এটুকুই থাকলো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা গাইস, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।